আসসালামু আলাইকুম। উদ্দীপন এগ্রো মেশিনারি হতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ভিডিওতে যে মেশিন সম্পর্কে কথা বলবো সেটি হলো হোন্ডা 4-স্ট্রোক ইঞ্জিনের মেশিন, যেটি হলো থাইল্যান্ড থেকে আমদানি করা হয়েছে। হোন্ডা 4-স্ট্রোকের বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, চায়না মেশিন রয়েছে, জাপানি মেশিন রয়েছে। তো এই মেশিনটি এটি হলো থাইল্যান্ডের হোন্ডা 4-স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন। তো এই মেশিন দিয়ে আপনারা সহজেই ছোট ঘাস, বড় ঘাস, আগাছা কাটতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মেশিন পাঠিয়ে থাকি। বিভিন্ন ধরনের সরকারি অফিস, বেসরকারি অফিস আমাদের কাছ থেকে এই মেশিন নিয়ে থাকে কুরিয়ারের মাধ্যমে। এছাড়া আমাদের অফিস থেকেও নেওয়া যায়, আপনারা চাইলে সহজে অফিস থেকে নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে। ভিউয়ার্স, এখন আপনারা দেখবেন কিভাবে এই হোন্ডা 4-স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে সহজেই জমি থেকে ঘাস কাটা হচ্ছে। ভিউয়ার্স, এই মেশিন দিয়ে চাইলে সহজে আপনারা মাটি নিড়ানির কাজও করতে পারবেন। আমাদের কাছে এটা হলো ব্রাশ কাটার মেশিন। আমাদের বিভিন্ন ধরনের ব্রাশ কাটার মেশিন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের। এটা হলো কোরিয়ান ব্রাশ কাটার মেশিন। এটি হলো 65 সিসি ইঞ্জিনের একটি ব্রাশ কাটার মেশিন। এটি হলো আপনার মিৎসুবিশি, যে জাপানিজ ইঞ্জিন, মিৎসুবিশি ইঞ্জিনের একটি মেশিন। তো এখানে রয়েছে 2-স্ট্রোক ইঞ্জিনের বিভিন্ন ধরনের মেশিন। ভিউয়ার্স, এছাড়া আমাদের অফিসে দুধ দোহানোর মেশিন রয়েছে খামারি ভাইদের জন্য, যারা গাভী থেকে দুধ দোহাতে চান এই মেশিনের সাহায্যে দুধ দোহাতে পারেন। এটি হলো তুরস্কের মিল্কিং মেশিন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন আপনারা দেখবেন যে জমি থেকে সরাসরি কিভাবে হোন্ডা 4-স্ট্রোক ইঞ্জিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।